তো প্রিভিয়া সো দেখো আমার ফোনটাতে একটু একটু ফোন দিচ্ছে, সো দেখো একটু দেখছো ভাই আজব একটা কাহিনী। সো আমাকে কেউ ফোন দিলে আমার নাম বলতে যে ভাই আপনাকে কেউ ফোন করেছে, ফোনটাকে একটু রিসিভ করুন ধরুন, ঠিক আছে। সো চাইলে আপনিও এইভাবে আপনাদের ফোনে একটা রিংটোন সেট করে রাখতে পারেন, বানিয়ে নিতে পারেন কাস্টমাইজ করে, যে ভাই কেউ আপনাকে ফোন করেছে অবশ্যই ফোনটি একটু রিসিভ করুন দয়া করে। সো আপনি চাইলে আপনাদের নিজের নামে একটা রিংটোন তৈরি করে ফেলতে পারেন, ঠিক আছে। অসাধারণ একটা রিংটোন। সো সবাই অবাক হয়ে যায় ভাই এটা কি, ভাই নিজের নামে রিংটোন বলতেছে। সো অবশ্যই আপনাদেরকে এটা সম্পূর্ণভাবে শেখাবো যে কীভাবে এরকম একটা নিজের নামে একটা রিংটোন তৈরি করবেন। তো ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন, এবং ভিডিওটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো আমি ফোনের স্ক্রিনে আমি অলরেডি চলে আসলাম। তো এখন তোমাদের যে কাজটা করতে হবে, তো সর্বপ্রথম তোমরা তোমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিচ্ছি, দেখো। সো এখানে দেখে আমি ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। সো এখানে সার্চ দিতে হবে FDMR PARTYT পার্টি লিখে সার্চ দিতে হবে, ঠিক আছে। আমি সার্চ দিয়ে দিচ্ছি, দেখো। সো সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাবে যে এরকম একটা অপশন তোমাদেরকে ওয়েবসাইট চলে আসছে, FDMR নেম রিংটোন মেকার, ঠিক আছে। সো এইরকম একটা অপশন চলে আসবে তোমাদের, ঠিক আছে। সো এই ওয়েবসাইটটা তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। সো এই ওয়েবসাইটটা দেখে তোমরা অবশ্যই ক্লিক করে দেবে। সো ক্লিক করার পরে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। সো ইন্টারফেস শো করার পরে সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ লেখা আছে নেম রিংটোন মেকার, ঠিক আছে। এই যে রিংটোন মেকার, সো এইটার উপরে একটা ক্লিক করে দেবে তোমরা। সো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইন্টারফেসটা সরাসরি ইন্টারফেসটা চলে আসে। সো এখান থেকে তোমরা আছে ইংলিশ লেখা আছে, সো এইটার উপরে একটা ক্লিক করে তোমরা এখান থেকে বাংলা করে দেবে। এখানে দেখো লেখা আছে যে এই যে দেখো ব্যাকগ্রাউন্ড মিউজিক, সো ঠিক আছে, এটার উপরে একটা ক্লিক করবে। তারপরে এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা রিংটোন দিতে পারো। এখান থেকে দেখো লেখা আছে iPhone 7, তারপরে অ্যান্ড্রয়েড ফোন, তারপরে MI ফোনের যে Xiaomi ফোনের যে রিংটোনগুলো আছে, সো এইগুলো রিংটোন ইউজ করতে পারো। সো দেখো আমি এখান থেকে ইসিটটা রাখলাম, আইফোনেরটা রাখলাম। সো আইফোন ক্লিক করলাম। সো তোমরা যদি চাও যে এখান থেকে আরও আছে, যে এখান দেখো লেখা আছে শো মোর রিংটোন, ঠিক আছে। সো এখান থেকে এটার পরে ক্লিক করে দেখবো অনেক ধরনের রিংটোন চলে আসবে, গান সহ, মানে এমনি অ্যালবাম গান সহ এখান থেকে অনেক ধরনের রিংটোন চলে আসে। সো দেখছো অনেকগুলো রিংটোন আছে। সো এখান থেকে তোমাদের যে রিংটোনটা পছন্দ হবে, সো এখান থেকে দেখো ক্লিক করে চালাইতে পারবা। সো যে এটা পছন্দ হবে, সো এখান থেকে প্লাস আইকন আছে, সো প্লাস আইকনের উপর ক্লিক করলে হয়ে যাবে, রিংটোনটা শো হয়ে যাবে, ঠিক আছে। সো আমি এটা না করে তোমাদেরকে ওইটাই দেখাই। কিন্তু আমি একটা এখান থেকে নিলাম একটা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এখানে ধর টিক মার্ক করে দিলাম, সো হয়ে গেছে, ঠিক আছে। সো তারপরে এখান থেকে দেখো লেখা আছে নেক্সট, ক্লিক টু নেক্সট সেট আপ, ঠিক আছে। এটার উপর একটা ক্লিক করে দিব। সো এখান থেকে তারপর এখন দেখা যাচ্ছে এখানে কী লিখতে চাও, দেন আমি রিংটোনটা বানাবো, সো তোর নাম দেবা। সো আমি এখান থেকে লিখে দিচ্ছি সোহেল ভাই। তো সোহেল ভাই লিখে দিলাম। সো এখান তো লেখা আছে যে এখান তো 2 নম্বর, সো এখানে দেখো লেখা আছে যে ফোন পিক আপ। সো এটার উপর একটা তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাবে যে কি এখন তোমরা এখান থেকে যে কোনো একটা জিনিস সিলেক্ট করতে পারো বা কাস্টমাইজও করতে পারো। সো আমি এখান তো লেখা আছে কেউ আপনাকে ফোন দিচ্ছে, ঠিক আছে। আমি এটা সিলেক্ট করে দিব। আর চাইলে দেখো এখানে নিচে 7 নম্বর লেখা আছে, সো তোমরা এখান থেকে চাইলে এটার উপর ক্লিক করে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারো। সো এখান থেকে দেখো ক্লিক করার পরে এখান থেকে তোমরা একটা মেসেজ লিখতে পারো কাস্টমাইজ করে সাথে। সো আমি ওটা করলাম, তোমাদেরকে ওইটাই দেখাই ভাই। এখানে তো কেউ আপনাকে ফোন দিয়েছে, সো এটার উপর ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে ক্রিয়েট, ঠিক আছে। অবশ্যই ক্রিয়েটের উপর একটা ক্লিক করব। সো দেখো এখানে মানে সেটিংটা হচ্ছে শর্ট 100% হয়ে গেছে। এখন দেখো আমি এখান থেকে প্লে করি গানটা, মানে রিংটোনটা আমি প্লে করি, দেখো প্লে করি। সোহেল ভাই কেউ আপনাকে ফোন করছে, সোহেল ভাই কেউ আপনাকে ফোন করছে। তো দেখতে পাচ্ছো যে আমার রিংটোনটা অলরেডি হয়ে গেছে। সো এখন আমি যে রিংটোনটা ডাউনলোড দিচ্ছি, তার জন্য কি যেটা করতে হবে, এখানে তো ডাউনলোড লেখা আছে, তো ডাউনলোডের উপর একটা ক্লিক করতে হবে। সো ডাউনলোডের উপর ক্লিক করার পরে ডাউনলোডের উপর ক্লিক করার পরে সো এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখো লেখা আছে যে ডাউনলোড, ঠিক আছে। তো ডাউনলোডের উপর ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো দেখো আমি ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম।
তো ডাউনলোড হয়েছে। সো এখান থেকে ওপেন হয়ে গেছে ডাউনলোডে, ঠিক আছে। সো এটা এখন আমাদের ফাইল ম্যানেজার অলরেডি চলে আসছে মানে রিংটোনটা। সো এখন তোমার ফাইল ম্যানেজার থেকে চাইলে দেখে নিতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিতে ভুলবে না। আর এই ভিডিওটা অবশ্যই একটা টাইমলাইনে শেয়ার করে দেবে।